আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল বাহারি আহার। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে বাহারি আহারের এই এপিসোডে আমি হাজির হয়েছি খুবই আনকমন একটি শাসলিকের রেসিপি নিয়ে। আপনারা অনেকেই চিকেন শাসলিক, বিফ শাসলিক বা ভেজিটেবল শাসলিক খেয়েছেন, তবে আজকে আমি নিয়ে এসেছি প্রন শাসলিক অর্থাৎ চিংড়ি মাছের শাসলিক। আর এটি খেতে কতটা মজাদার সেটা বাসায় ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। তাহলে চলুন দেরি না করে ঝটপট রেসিপিটি দেখে নিই। আমি মোট 4টি শাসলিক তৈরি করব। সেই হিসেবে আমি এখানে ইয়েলো ক্যাপসিকাম নিয়ে নিয়েছি একটি, যেটি আমি স্কোয়ার শেপে কেটে নিয়েছি। আমি গ্রিন ক্যাপসিকাম পাইনি, যদি পেতাম তাহলে সেটিও আমি ইউজ করতাম, তবে এতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। যে কোনো এক কালারের ক্যাপসিকাম ইউজ করলেই হবে। হাতের কাছে গাজর পেলে আপনারা গাজরও ইউজ করতে পারেন। এরপর নিয়েছি টমেটো, সেটিও আমি স্কোয়ার শেপে কেটে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি 15 টুকরা বড় বড় চিংড়ি। ফার্স্টে আমি এগুলোকে ম্যারিনেট করে নেব। এর জন্য এখানে আমি মশলা নিয়ে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি 1 চামচ শুকনা মরিচের গুঁড়া, 1/2 চামচ জিরার গুঁড়া, 1/2 চামচ ধনিয়া গুঁড়া, 1/2 চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ আর 1/2 চামচ আদা বাটা, 1/2 চামচ রসুন বাটা। এখন সবগুলো উপকরণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সয়া সস। যেহেতু আমি সস অ্যাড করছি সেহেতু লবণের পরিমাণটা কিন্তু ভেবেচিন্তেই আমি অ্যাড করেছি, কারণ সয়া সসে অলরেডি লবণ দেওয়া থাকে, তাই কাঁচা লবণের পরিমাণ একটু কম দিতে হবে। সবশেষে অ্যাড করে দিচ্ছি 1 চামচ টমেটো সস। এখন সবগুলো উপকরণকে বেশ ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। সেই পর্যায়ে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এটিকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পর চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যে ম্যারিনেট করা শাসলিকের উপকরণগুলো থেকে শুধুমাত্র চিংড়িগুলো নিয়ে হালকা করে ভেজে নেব। এতে করে চিংড়িগুলো ভেতর থেকে খুব ভালো মতো ফ্রাই হবে, আর মাছের যে কাঁচা গন্ধ সেটিও চলে যাবে। তবে এটিকে ডিপ ফ্রাই করা যাবে না। হালকা করে ভেজে নিয়ে কোনো রকম চিংড়ির কালারটা চেঞ্জ হয়ে আসলেই এটিকে তুলে নিতে হবে, কারণ এটি আবারও ফ্রাই করা হবে। সো এ পর্যায়ে ডিপ ফ্রাই করার কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন চিংড়ির কালারগুলো চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এগুলো একই পাত্রে তুলে নিচ্ছি। আবারও সব উপকরণগুলোর সাথে কিন্তু মিক্স করে নিচ্ছি, যেন পরের বার ফ্রাই করার সময় চিংড়ি পুড়ে না যায়। শাসলিক তৈরির জন্য আমাদের এ ধরনের কিছু শিক বা স্টিকের প্রয়োজন হবে। সো এগুলোকে আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখছি, এতে করে শাসলিকের উপকরণগুলো এর মধ্যে পুশ করার সুবিধা হবে। এখন আমি একটি স্টিক নিয়ে নিয়েছি, আর স্টিকের মধ্যে ফার্স্টে টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, চিংড়ি এভাবে সিরিয়াল করে প্রত্যেকটা উপকরণ এক এক করে অ্যাড করে দিচ্ছি। এই জিনিসটা আপনারা আপনাদের ইচ্ছা মতো যেটা ইচ্ছা সামনে পিছনে আগে পরে করে অ্যাড করতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী এটিকে সিরিয়ালি সাজিয়ে নিচ্ছি। সেম ওয়েতে আমি বাকি শাসলিকগুলোও তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি এখানে 4টি স্টিক তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে জাস্ট ফ্রাই করার পালা। চুলায় আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলের পরিমাণটা এমনভাবে নিতে হবে যেন শাসলিকের
1/3 অংশ তেলের মধ্যে ডুবানো থাকে, অর্থাৎ এটিকে একদম অল্প তেলে বা একদম ডুবো তেলে ভাজা যাবে না। এখন আমি সবগুলো শাসলিক সেমভাবে অ্যাড করে দিচ্ছি। এরপর 5 মিনিট এভাবেই রেখে অপেক্ষা করছি। 5 মিনিট পর এগুলোর সাইড চেঞ্জ করে দিয়ে অপর সাইডও সেমভাবে ফ্রাই করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে 4 সাইডে যেন খুব ভালো মতো ফ্রাই হয়। সো মাঝে মাঝে এটিকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে চারিদিকে ব্রাউন করে ভেজে নিতে হবে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে চারিদিকে খুব ভালো মতো ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। সো ভিউয়ার্স, এটাই ছিল বাহারি আহারের আজকের রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আবার আসবো নিউ এপিসোডে নিউ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।